একটা একটা করে আইটেম আমি খেয়ে তোমাদের বলছি। টেন্ট নাম্বার 9। দুপুরবেলায় লাঞ্চ কিন্তু আমরা এখানেই করেছিলাম। হেই হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে ইন্ট্রো করার জন্য টাইম হচ্ছে না, এত লেট হয়ে গেছি। তাড়াতাড়ি হেঁটে যাচ্ছি স্টেশনের দিকে। শালিমার থেকে ট্রেন আছে সকাল 9:10 দৌলি এক্সপ্রেস। তো অলরেডি অনেক লেট হয়ে গেছি, এখন সময় 6:08। এখান থেকে এখন ট্রেন ধরে শিয়ালদা থেকে শালিমার। জানি না ট্রেনটা পাবো কি পাবো না। আমি আছি, আমার সাথে বন্ধু আছে মিঠুন। শিয়ালদা স্টেশন বা শালিমার স্টেশন গিয়ে কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু বলছি। ইন্ট্রো আর থাম্বনেল দেখে বুঝেই গেছো হয়তো কোথায় যাচ্ছি। ওখানে পৌঁছে গিয়ে আবার কথা বলছি সব বিষয়ে। দুটো শিয়ালদা, হ্যাঁ এখানে। বন্ধুরা, আমরা শিয়ালদা থেকে র্যাপিডো বুক করছি, কারণ ট্রেন লেটে চলছে। 7:40 বাজে ট্রেন এখন বিধাননগরে। বাসে করে যাওয়াটা রিস্ক হয়ে যাবে, তো আমরা দুজনই শিয়ালদা থেকে র্যাপিডো বুক করে নিয়েছি। আয় তাড়াতাড়ি আয়। চলে এসেছি স্টেশনের বাইরে। আমাদের পিক আপ করতে আসবে হচ্ছে শিয়ালদা ট্যাক্সি স্ট্যান্ডের কাছে, ওখানে আসবে আমাদের পিক আপ করতে। ঠিক আছে না? তো বন্ধুরা, উঠে পড়েছি বাইকে। শিয়ালদা থেকে এখন যাচ্ছি শালিমারে। এখন সময় হচ্ছে 8:20। বন্ধুরা, এটা হচ্ছে হাওড়া স্টেশন। অন্য কোনো ট্রিপে এই হাওড়া স্টেশনে আসা হবে, আজকে তো অন্য স্টেশন। আসলে আমি শালিমার স্টেশন বেশি পছন্দ করি না, হাওড়া স্টেশনই বেস্ট। আমরা 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে 2 নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি। আমাদের ট্রেন 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা, একটা কথা তোমাদের বললাম না যে ভাড়া কত করে নিল শিয়ালদা থেকে শালিমার আসতে। আমাদের কাছ থেকে ভাড়া নিল হচ্ছে 150 টাকা। অ্যাপে কিন্তু দেখাচ্ছিল 100 টাকা, 50 টাকা এক্সট্রা নিয়েছে আমাদের কাছ থেকে। এটা হচ্ছে বিজনেস। এই অভিজ্ঞতাটা কিন্তু তোমাদের সাথেও হতে পারে। আমাদের কাছ থেকে 200 টাকা চেয়েছিল, আমরা বলে কয়ে 150 টাকা করেছি। তো বন্ধুরা, ট্রেনটা তাহলে ধরতে পারলাম 9টা বাজে, একদম ঠিকঠাক টাইমে পৌঁছে গেছি। বন্ধুরা, এই শালিমার স্টেশন থেকে আমি এখন যাব হচ্ছে বালেশ্বর স্টেশন। তারপর ওখান থেকে আমি যাব ডুবলাগাড়ি একটা জায়গা। আমিও ঠিক জায়গাটা চিনি না, আমি প্রথমবার যাচ্ছি। আর ওখানে গিয়ে কি কি করব, ওখানে কি কি আছে সমস্ত কিছু আমি তোমাদের এই ভিডিওতে দেখাবো। শালিমার থেকে বালাসোর স্টেশন যেতে মাঝখানে 6টা স্টেশন পড়বে। 6টা স্টেশনের নাম আমি ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও। সময় লাগবে 3.5 ঘন্টা। 12:44-এ আমরা বালেশ্বর স্টেশনে পৌঁছে যাব। এই ট্রেনটা প্রত্যেক দিন শালিমার থেকে পুরীতে যায় সকাল 9:15-তে। বন্ধুরা, এই ট্রেনে 2টো ক্লাস আছে, একটা হচ্ছে 2S, আরও একটা চেয়ার কার। আমি এখন 2S-এ আছি। 2S-এর ভাড়া 120 আর চেয়ার কারের ভাড়া হচ্ছে 430 টাকা। তোমরা চাইলে চেয়ার কারে আসতে পারো, আরামদায়ক যাত্রা হবে।
232 কিলোমিটার অতিক্রম করে আমরা পৌঁছে গেছি বালেশ্বর স্টেশন। 3.5 ঘন্টা কিভাবে যে কেটে গেল বোঝাই গেল না। এখন আমরা স্টেশনের বাইরে যাব, বাইরে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে নেব হালকা কিছু, তারপর রিসর্ট থেকে গাড়ি পাঠানো হবে আমাদের নিয়ে যাওয়ার জন্য। যতক্ষণ না আসে ততক্ষণ কিছু একটা করে টাইম পাস করব। তো বন্ধুরা স্টেশনের বাইরে বেরিয়ে গেছি। আজকের দিনটা কিন্তু একটা স্পেশাল দিন। আজকে হচ্ছে পঞ্চমী। দেখো এখানে দুর্গা ঠাকুরের প্যান্ডেল রয়েছে। বীরবড়া, তো এখান থেকে বীরবড়া নিয়েছি। ভালো আছে, পেঁয়াজি আছে, বেগুনি আছে, বড়া আছে, সমোসা আছে, আর সবজি আছে, মুড়ি আছে। কি নেবে? আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য দাদা গাড়ি পাঠিয়ে দিয়েছে। দাদা কতক্ষণ লাগবে যেতে? 1 ঘন্টা মতন লাগবে না? তো বন্ধুরা পৌঁছে গেছি। 1 ঘন্টার মতন লেগেছে, একটু 1 ঘন্টার বেশি লেগেছে। তো হেঁটে হেঁটে যাচ্ছি ক্যাম্পের দিকে। এই ক্যাম্পটার নাম হচ্ছে গ্যালাক্সি নেচার ক্যাম্প। এই যে দেখতে পাচ্ছ সামনে বোর্ডে লেখা রয়েছে। আর জায়গাটা দেখে মানে বোঝাই যাচ্ছে দারুণ জায়গা। দাদা আমাদের দিয়েছে 2 নম্বর কটেজ। টোটাল 4টে কটেজ আছে, এটা কিন্তু অ্যাটাচ টয়লেট রয়েছে। তো কত সুন্দর কটেজটা দেখো, বাঁশের চটা দিয়ে, বাঁশ দিয়ে তৈরি। চলো ঢুকি। বাহ, দাদারা দিয়ে গেল ওয়েলকাম ড্রিঙ্ক, ডাবের জল। এই দেখো। তো বন্ধুরা ডাবের জল খেয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, এখন একটু ভালো লাগছে। এবার লাঞ্চ করব। লাঞ্চ করার আগে এই রুমটা তোমাদের ঘুরিয়ে দেখাবো, কোথায় কি আছে কেমন সেটা তোমাদের দেখাবো। এখন সময় হচ্ছে 3:32। চলো তোমাদের রুমটা দেখাই। এটা হচ্ছে রুমের বেড, দেখো অনেকটা বড়। আর এই পুরো কটেজটা কিন্তু বাঁশের তৈরি, বাঁশ দিয়ে তৈরি, আর বাঁশের চটা দিয়ে এরকম বেড়া করা। পুরো বাঁশ দিয়েই প্রায় এই দরজাটা বানানো আছে, পেছন দিকটা কাঠ ইউজ করেছে। এত সুন্দরভাবে মানে কটেজটাকে তৈরি করেছে আর সাজিয়েছে, দারুণ লাগছে দেখতে। এই বাঁশের চটার উপর দিয়ে কত সুন্দরভাবে এই ফুল, প্লাস্টিকের ফুল পাতা সব সাজিয়েছে। এখানে একটা বেসিন আছে, আর এই 2টো সোফা আছে। এদিকে একটা আলমারি রয়েছে, আলমারির ওপরে একটা বড় আয়না, পুরো ফুল বডি দেখা যাচ্ছে। আর ওপরে সিলিং ফ্যান, নিচে একটা স্ট্যান্ড ফ্যান আছে। টয়লেটটা দেখায়। টয়লেটটা বেশ পরিষ্কার, মানে কোথাও কোনো নোংরা নেই। বালতি রয়েছে, মগ রয়েছে, শাওয়ার রয়েছে। সুন্দর আছে রুমটা। আমার কিন্তু রুমটা বেশ ভালো লেগেছে। এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, এত সুন্দর সাজানো গোছানো, তার উপরে আবার অ্যাটাচ বাথরুম। চলো আর বেশি বকবক করবো না। যেহেতু আমরা দুপুরবেলা ঢুকেছি, তো ব্রেকফাস্টটা আমরা পাইনি। কালকে সকালে কিন্তু আমরা ব্রেকফাস্ট পাবো, তখন তোমাদের দেখাবো যে ব্রেকফাস্টে কি আছে। এখন লাঞ্চ হচ্ছে, লাঞ্চে কি আছে চলো দেখি। এই যে কটেজ, পরপর 4টে কটেজ রয়েছে এখানে। আর সামনেটা বেশ বড়, এদিকে সব টেন্ট লাগানো রয়েছে, ওদিকে টেন্ট লাগানো রয়েছে। ওগুলো পরে দেখাচ্ছি। লাঞ্চ করার পরে আমি তোমাদের বাকি সব কিছু দেখাবো। এই যে বসার জায়গাটা দেখো কত সুন্দর। ওহ, মানে বিচুলির খড় দিয়ে চালা করা রয়েছে, আর নিচে খাওয়ার জায়গা, দারুণ। চলো বসি একটা বেঞ্চে। মানে সুন্দর একটা জায়গায় কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা রয়েছে। এখানে 5টা এরকম বসার জায়গা রয়েছে, যেখানে 4জন 4জন করে বসতে পারবে। চলে এসছে আমাদের লাঞ্চ। কি কি আছে তোমাদের দেখাচ্ছি। আমাদের লাঞ্চে আছে ভাত, ডাল, আলু ভাজা, পটলের তরকারি, আলু পটলের তরকারি, এটা পমফ্রেট আছে, আর এই চাটনি। আর দাদা এই স্যালাড দিয়ে গেল। আর ওদিকে কি আছে ওটা দাদা? দাদা এখন দিয়ে গেল ক্র্যাব, কাঁকড়া, আর হচ্ছে চিংড়ি। চিংড়ি, এই যে হচ্ছে কাঁকড়া। তো মোটামুটি আমাদের কটা আইটেম এসছে? 1টা, 2টো, 3টে, 4টে, 5টা, 6টা, 7টা। তো বন্ধুরা একটা একটা করে আইটেম আমি খেয়ে তোমাদের বলছি যে টেস্ট কেমন। প্রথমে ডাল আর আলু ভাজা দিয়ে শুরু করি। একটু ডাল, একটু আলু ভাজা। আমি একটু আগে কিছুটা খেয়েছি, খেয়ে দেখেও নিয়েছি, আরও একবার তোমাদের সামনে খেয়ে বলছি। ডালটা সত্যি আমি আগে খেয়েছি, ডালটা ভালোই হয়েছে, ডাল আর আলু ভাজাটা। এবার পটল, আলু পটল। আলুটা একটু শক্ত মনে হচ্ছে, দেখো আলুটা মানে ভাঙছে না সহজে। যাই হোক, খেয়ে দেখি টেস্ট কেমন। ভালো, বেশি টাইম নেবো না, ভালো লাগছে। চলো
নেক্সট নেক্সট এই ক্রাব ধরলাম, কাঁকড়া অনেকটা কিন্তু কোয়ান্টিটিতে দিয়েছে, অল্প না। চলো খেয়ে দেখি। ও আলাদা মশলা একদম দিয়ে একদম কষা। দেখো একটু দেখাও তো একটু এদিকটা, পুরো একদম মশলা, বুঝতে পারছো তো, সেইভাবে মানে করেছে রান্নাটা। এরপরে কি, এরপরে পমফ্রেট মাছ, সাইজটা দেখাচ্ছে একবার, এই যে সাইজ। ঝোলটা দিয়ে একটু, ঝোলটা দিয়ে ভাত মাখিয়ে খেয়ে দেখছি। বেশ ভালো। চলো নেক্সট, চিংড়ি, 4 পিস চিংড়ি কিন্তু তোমাদের দেবে একটা প্লেটে। আমি একটা পিস আগে খেয়ে নিয়েছি, এখন রয়েছে 3টে পিস। খেয়ে বলছি কেমন লাগছে। দারুণ, মানে এটা মানে এর মধ্যে কী দেয়, পোস্ত দেয় মনে হয় না, কী দেয় রে ভাই এর মধ্যে, এই যে এটা দই, আমি জানি না ঠিক, এর মানে দই বা পোস্ত কিছু একটা দিয়ে রান্না করে। দাদা এদিকে একটু একটু আসবে দেখে। ধরুন এই চিংড়ির মধ্যে কী দেয়? দুধ। দুধ আর কি দেয়? আর কি জানি না দাদা, দুধ দিয়ে আমি দেখছি। ও দুধ দেয়, সেটা দেখেছো তাই? দাদাও বলতে পারছে না কি, যাই হোক দুধ দিয়েছে বলছে। বেশ ভালো লাগছে কিন্তু, কেন জানি না আজকে আমি মানে নিজেকে মনে হচ্ছে যে আমি ফুড ব্লগার হয়ে গেছি, মানে ওরকম মানে ভাবে বললাম তোমাদের, তোমাদের যেন ভালো লাগে সেইভাবে তোমাদের তাড়াতাড়ি দেখিয়ে দিলাম যে দুপুরে তোমরা এরকম মেনু পাবে। এক্সট্রা কোনো আইটেম যদি তোমরা নিতে চাও তাহলে কিন্তু ওটা আলাদাভাবে চার্জেস হবে। এটা আগে থেকে বলে দিতে হবে তোমাদের যে তোমরা অন্য কিছু খাবে, যেমন এই যে ক্র্যাব, কাঁকড়া, এটা কিন্তু এক্সট্রা। প্রত্যেকটা খাবার সুন্দর হয়েছে, প্রত্যেকটা খাবার প্রত্যেকটা খাবার ভালো হয়েছে। বোঝা যাচ্ছে না। চলো খাওয়া দাওয়া হলো, এবার তোমাদের জায়গাটা ঘুরিয়ে দেখাই। এই যে খাওয়া দাওয়ার জায়গা দেখলে, আর এ পাশে রয়েছে টেন্ট, ও পাশেও রয়েছে টেন্ট, আর ওদিকটাও রয়েছে টেন্ট। এদিকে যে টেন্টগুলো আছে সেগুলো ছোট টেন্ট, আর ওদিকে যেগুলো আছে সেগুলো বড় টেন্ট। আমি আগে এইটা তোমাদের দেখাচ্ছি, টেন্ট নাম্বার 9। এরকম টেন্টে সি বিচের পাশে ফ্যামিলির সাথে হোক, প্রিয়জনের সাথে হোক, বন্ধু বান্ধবের সাথে হোক, মানে রাত কাটানোর মজাটাই কিন্তু আলাদা। যারা আগে করেছো তারাই জানো। টেবিল ফ্যান রয়েছে, টেবিল ফ্যানের সাথে বোর্ড রয়েছে চার্জিংয়ের জন্য। এই টেন্টে 3 জন থাকতে পারবো 3 জন শোয়া যাবে। 3টে বালিশ রয়েছে, এটা কিন্তু বেশ গদি। এখন যাচ্ছি বড় টেন্ট দেখতে। দেখো এদিকের টেন্টগুলো দেখো কত বড় বড়। যদি তোমরা ফ্যামিলি নিয়ে আসো তাহলে কিন্তু এই টেন্টগুলো তোমাদের জন্য, 4 জন থাকতে পারবে। আমি একেবারে দাঁড়িয়ে ঢুকে যেতে পারছি। কত ফুট হবে এটা? টেবিল ফ্যান, চার্জিংয়ের জায়গা রয়েছে, মানে বোর্ড রয়েছে, লাইট রয়েছে, 4টে বালিশ, এটাই বেশ সুন্দর। চারিপাশে টেন্টের মাঝখানে রয়েছে হচ্ছে বনফায়ারের জায়গা, যেখানে তোমরা রাতের বেলা বসে বনফায়ারের মজা করতে পারবে। এখানে আগুন জ্বালিয়ে বারবিকিউ করা হয়, চারিপাশে জায়গা রয়েছে বসার। যদি তোমরা অ্যাডভেঞ্চার করতে চাও তাহলে কিন্তু তোমাদের এই সব জায়গায় আসতে হবে। মানে এরকম টেন্ট থাকবে, এরকম খোলা আকাশের নিচে, পাশে জঙ্গল, তার পাশে সমুদ্র। তো বন্ধুরা তোমাদের চারিপাশটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম, এবার চলো সি বিচে যাই। অনেকক্ষণ ধরে ভাবছি কখন সি বিচে যাব, অনেক দিন মানে সমুদ্র দেখিনি। একবার তোমাদের দেখিয়ে দিই যে সি বিচটা কোন দিকে। ওদিক থেকে আমরা এসছি, ওদিকটা রোড, আর উল্টো দিকেই রয়েছে সি বিচ। এই যে দরজা, এই দরজাটা খুললেই প্রথমে পড়বে ঘন ঝাউবন, ঝাউবনটা পার করলেই সি বিচ। চলো এই দরজাটা খুলে ফেললাম, সামনেই ঘন ঝাউবন, এটা পার করলেই সি বিচ। হঠাৎ এত জোরে বৃষ্টি নেমে গেছে, হুট করে বৃষ্টি চলে এসেছে। বেশি দূর না, এখান থেকে দেখাই যাচ্ছে। হ্যাঁ দেখো বন্ধুরা কি দৃশ্য, ও দেখো সমুদ্রের জল কোথায় চলে গেছে দেখো। এখন হয়তো ভাটা চলছে। এরকম মানে ভার্জিন বিচে আসলে কিন্তু তোমাদের একটা জিনিস দেখতে পারবে, মানুষজন একদমই কম। অন্যান্য বিচে আমরা যেমন দেখি দীঘা, পুরীতে মানুষ সবসময় মানুষ থাকে, আর এরকম বিচে কিন্তু সেই দৃশ্যটা তোমরা দেখতে পারবে না। একদম ফাঁকা, পুরো সি বিচ জুড়ে রয়েছে লাল কাঁকড়া। দেখো একদম রেডি, মানে গর্তে ঢোকার জন্য। এই আমি সামনে আগাবো, এই ঢুকে গেল।
আগে কিন্তু এখানে জল ছিল, দেখে বুঝতেই পারছো। আবার আস্তে আস্তে জলটা উপর দিকে আসবে। এরকম সি বিচে এসে কিন্তু একটা আলাদাই মজা, কেউ নেই, মানে একদম ফাঁকা, একটা আলাদাই ফিল আসে। চারিপাশে নীল লাল আলোর সজ্জা, দেখতে দারুণ লাগছে। তো বন্ধুরা, এখন সময় সন্ধ্যা 6:04 আর আমাদের দিয়ে গেছে রাতের স্ন্যাক্স, পেঁয়াজি আর হচ্ছে দুধ চা। তো এটা খেয়ে বাইরে যাব, বাইরে বনফায়ারের তৈয়ারি শুরু হয়ে গেছে, তারপর সমস্ত কিছু তোমাদের দেখাচ্ছি। চারিপাশটা কিন্তু রাতের বেলা আরো বেশি সুন্দর লাগছে, চারিপাশে নীল লাল আলোয় মানে ভরে গেছে একদম। দুপুরবেলায় লাঞ্চ কিন্তু আমরা এখানেই করেছিলাম, আর এখন আমরা এখানে বসেই বারবিকিউ এনজয় করব। তোমরা যে কোনো কেউ এই জায়গায় আসলে তোমাদের ভালো লাগবেই। আমার সাথে আমার বন্ধু এসছে, ওর কিন্তু দারুণ লেগেছে। ওখানে ও একদম মানে খুব মানে এনজয় করেছে, এখানে করছে অবশ্য। প্রকৃতির মাঝখানে যদি তোমরা সময় কাটাতে চাও তাহলে কিন্তু এরকম জায়গায় আসতে পারো। এরকম অনেক জায়গা আছে, তোমরা এসে এইসব জায়গায় থেকে যেতে পারো, তাহলে কিন্তু মানসিক দিক থেকে শারীরিক দিক থেকে অনেক ভালো হবে। চলো, অনেক ডায়লগ দিয়ে ফেললাম। এ পার্টনার আমার, এ আমার মামা, এ মামা। তো সবাই একসাথে বসে পড়েছি, এখন এটাকে টেস্ট করব। আমি এক পিস নিয়ে নিয়েছি, একদম গরম গরম রয়েছে, এইমাত্রই করলো। কেমন লাগছে? দারুণ হয়েছে। বন্ধুরা মিলে একসাথে বসে এরকম আয়োজন অসাধারণ। আমরা বলেছিলাম ভাত খাবো, দুটো অপশন রয়েছে, ভাত বা রুটি, তো আমরা ভাতই বলেছিলাম। তো বন্ধুরা, রাতের ডিনারে আমাদের রয়েছে আলু ভাজা, স্যালাড আর হচ্ছে এই চিকেন। চলো খেয়ে নিই। হেই বন্ধুরা, সবাইকে শুভ সকাল। এখন সময় হচ্ছে সকাল 8টা। আজকে আরও একটা নতুন দিন। কালকে সারাদিন দারুণ এনজয় করেছি এখানে। আজকে আমাদের শেষ দিন এখানে। ব্রেকফাস্ট করে আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। এখন এক কাপ চা দিয়ে আজকের দিনটা শুরু করছি। সকাল সকাল এখানের একটা আলাদাই আবহাওয়া, ঠান্ডা ঠান্ডা, বেশ ভালো লাগছে। তো বন্ধুরা, এখন আসছে আমাদের ব্রেকফাস্ট। অনেক খিদে পেয়ে গেছে। ওয়াও, পরোটা, এই যে ঘুগনি, ডিম সিদ্ধ একটা আর একটা মিষ্টি। দারুণ ব্রেকফাস্ট, বেশ নরম আছে পরোটাটা আর গরম গরম, বেশ ভালো লাগছে। দারুণ খেলাম। এবার সবার শেষে একটা মিষ্টি দিয়ে শেষ করব। চলো, সবার শেষে মিষ্টি মুখ, ভালো লাগছে। বন্ধুরা, সবই তো হলো, এবার চলো এই জায়গা সম্বন্ধে সমস্ত কিছু এখানে যে ওনার, যে দাদা, সে দাদার মুখেই শুনে নেব। প্যাকেজের যে প্রাইসটা। আচ্ছা, আমাদের দু রকম প্যাকেজ আছে। একটা হচ্ছে অ্যাটাচ বাথরুম কটেজ, ঠিক আছে। অ্যাটাচ বাথরুম কটেজে হচ্ছে 1800 টাকা পার হেড, ইনক্লুডিং ওয়েলকাম ড্রিঙ্ক, লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স, ডিনার অ্যান্ড তারপরে দিন ব্রেকফাস্ট। তারপরে টু টাইমস টিও থাকবে, মর্নিং টি অ্যান্ড ইভিনিং টি, রাইট। ওটা হচ্ছে 1800 পার হেড। ওইটাতে 2 থেকে 3 জন থাকতে পারে একটা কটেজে, অ্যাটাচ বাথরুম কটেজে। আরেকটা আমাদের হচ্ছে টেন্ট সেগমেন্ট। টেন্ট হচ্ছে 3 টাইপ অফ টেন্ট আছে। 2 জন থাকার টেন্টও আছে, 3 জন থাকার টেন্টও আছে, ওর 4 জন থাকার একদম দাঁড়ানো মেন হাইট টেন্টও আছে, 4 জনের ফ্যামিলি টেন্টও আছে। আমাদের টেন্টের প্রাইস হচ্ছে 1300 টাকা পার হেড, ইনক্লুডিং ওই লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট, ইভিনিং স্ন্যাক্স সেম, রাইট। অ্যান্ড ওয়েলকাম ড্রিঙ্কে আমরা ডাবের জল, নাহলে ডাবের জল না থাকলে কোল্ড ড্রিঙ্কস আমরা প্রোভাইড করি। ওকে, এইটা হচ্ছে আমাদের প্যাকেজের মধ্যে। তারপরে মনে করো কেউ কাঁকড়া কষা চাইবে, ওটা 150 টাকা পার প্লেট। চিকেন জংলি ফ্রাই চাইবে, ওটাও 150 টাকা পার প্লেট, রাইট। কেউ চিকেন বারবিকিউ চাইবে, তাহলে ওটা হচ্ছে 500 টাকা পার কেজি। ওকে, ওরকম ভ্যারাইটি টাইপ অনেক সি ফুড। আর মাছের নিয়ে অনেক টাইপের মাছে ফ্রাই আপনি নিতে পারেন। মাছ, ফিশ খেরলি ফ্রাই, অনেক টাইপের ফিশ আপনি পেয়ে যাবেন। কাঁকড়া টাকড়া একদম ফ্রেশ সি ফুড।
দাদা আসছি, আবার দেখা হবে। শিওর শিওর, হ্যাঁ। থ্যাংক ইউ, আবার এসো। হ্যাঁ একদম একদম। তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়ছি, খুব এনজয় করেছি। তো বন্ধুরা চলে এসেছি বালাসোর স্টেশন। আমরা এসেছিলামও দৌলি এক্সপ্রেস করে, আর যাবো দৌলি এক্সপ্রেস করে। 3:08 ট্রেন আছে, এখন সময় হচ্ছে 3:08। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা এখানে আসতে চাও তারা অবশ্যই এখানে এসে ঘুরে যেতে পারো, খুব সুন্দর জায়গা। তো আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। টাটা।